এটা 12 জেনের i5 প্রসেসর 12400 অ্যাপ প্রসেসর ভাইয়া 18 MB ক্যাশের এটা প্রসেসর ভাইয়া LG-A 1700 সকেটের প্রসেসর। তো এটা ভাইয়া প্রাইস পড়ছে হলো 19000 টাকা। এই প্রসেসরটা প্রাইস পড়ছে 19000 টাকা। এটার সাথে ভাইয়া একটা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র আমাদের ইউটিউব চ্যানেল দেখে একটি পিসি সেল হইলো ভাইয়া। এই টোটাল পিসিটার দাম 1,10,000 টাকা। টোটাল এই পিসিটার দাম 1,10,000 টাকা। কি কনফিগারেশন ছিল সেটা আমি আপনাদের ডিটেলস বলে দিচ্ছি। এটা 12 জেনের i5 প্রসেসর 12400 অ্যাপ প্রসেসর ভাইয়া 18 MB ক্যাশের এটা প্রসেসর ভাইয়া LG-A 1700 সকেটের প্রসেসর। তো এটা ভাইয়া প্রাইস পড়ছে হলো 19000 টাকা। এই প্রসেসরটা প্রাইস পড়ছে 19000 টাকা। এটার সাথে ভাইয়া একটা গিগাবাইটের মাদারবোর্ড নিছে B660DS সিরিজ AC, এটা মানে ওয়াইফাই সহ বোর্ড ভাইয়া। এটা প্রাইস পড়ছে 15000 টাকা। মাদারবোর্ড, প্রসেসর, তারপরে একটা র্যাম নিছে ভাই 8GB করে, দুইটা র্যাম নিছে 16GB 6000 টাকা প্রাইস ভাইয়া। একটা HP EX 900 500GB 4100 টাকা। তারপর PNY গ্রাফিক্স কার্ড আপনার RTX 3050 কার্ডটা, এটা প্রাইস পড়ছে ভাইয়া 32800 টাকা। তারপরে আপনি একটা মনিটর নিছে গিগাবাইটের G24F 23800 টাকা। পাওয়ার সাপ্লাই আছে CSK 550 ওয়াট 5000 টাকা ভাইয়া। এটা 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। টোটাল পিসিটা প্রাইস পড়ছে ভাই 1,10,000 টাকা। থ্যাংক ইউ ভাইয়া। ওকে।